বাইরে আবার বৃষ্টি স্টার্ট। ভালোই লাগে যখন দোতলার এই জানলায় বসে বৃষ্টিটা দেখা যায় আর সুন্দর মাটির সোদা গন্ধ আসে। আশা করি এই ফিলিংসটা সবার মধ্যেই বা সবার কাছেই খুব ভালো লাগবে আপনাদের। ওয়েলকাম টু মাই ভ্লগ। এখনই বলা ঠিক হবে কিনা জানি না। আমি চেষ্টা করছি কিছু ভিডিও রিপ্রেজেন্টেশনের মাধ্যমে আমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সামনে তুলে ধরা। দেখতে থাকো। আর এর মধ্যে যেটা আমি আজকে দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে আমরা দুদিন আগে, আমি আর আমার ওয়াইফ দুদিন আগে গেছিলাম আমার অফিস। লকডাউনের আগে আমি যেখানে যে অফিসে কাজ করতাম সেই বিল্ডিংয়ে অনেকদিন বাদে গেলাম, দেখে ভালো লাগলো। আমরা যে চায়ের দোকানে চা খেতাম সেই চায়ের দোকানেও গেছিলাম, ভালোই লাগলো। আমি সে সময় মিস করছিলাম আমার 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 কলিগদের। একসাথে থাকতে পারলে ভালোই হতো, একসাথে একটা ছোট আড্ডা যদি দেওয়া যেত তাহলে ভালোই হতো। যাই হোক, হবে। যদি এই ভিডিওর মাধ্যমে আমার অফিস কলিগদেরকেও ভিডিওটা দেখে থাকো, আমি অবশ্যই শেয়ার করব কিছু কিছু পার্সনের সঙ্গে। কিন্তু যদি বাদবাকি সবাই দেখে থাকো, একটা টাইম তো করাই যায় যেখানে আমরা আবার সবাই একসাথে এসে একটা ছোটোখাটো আড্ডা বা একটা কোয়ালিটি টাইম আমরা সবাই মিলে স্পেন্ড করব, তাই না? যাই হোক, দেখা যাক কি আমরা এক্সপিরিয়েন্স করলাম। তার সাথে সাথে আপনারা দেখতে পারবেন বাইক ট্রিপ কলকাতার মধ্যেই। লেটস বিগিন দিস ভিডিও। চারদিকে শুধু মেট্রোর কাজ আর মেট্রোর কাজ, সব রাস্তায় বন্ধ করে রেখেছে। কলকাতা নিউটাউন এরিয়া এটা। So much pollution we can't avoid. এই রাস্তাটাও বেশিক্ষণ চলবে না, খানিকক্ষণ বাদে এটাকেও একটা বাইপাস করাবে, তাই ভালো। তবে এই রোডে মেট্রোটা হয়ে গেলে খুব সুবিধে ইন ফিউচার। নিউটাউনের এই জায়গাটা দারুণ লাগে। সব গাড়ির শোরুমগুলো রয়েছে, ভলভো, ল্যান্ড রোভার, জাগুয়ার, মারুতি। সকালবেলা কলকাতার রাস্তায় ঘোরার মজাই আলাদা, স্পেশালি নিউটাউনের এই ফাঁকা রাস্তাগুলোতে। বাদিকে যতটা দেখা যায় পুরো প্রান্তর ফাঁকা মাঠ, তার মধ্যেই একটি টয়োটার শোরুম। মডার্ন বিল্ডিংগুলোর স্ট্রাকচার অসাধারণ। নতুন এটা করেছে, মাইন্ড ব্লোয়িং টেকনোলজি। বাদিকে কফি হাউস আছে, একবার ঘুরে আছে। জানি ঢুকতে পারবো না এখন, দেখে তো আসি কোথায় হয়েছে। যা হয়নি অ্যাকচুয়ালি, যা হয়েছে কলেজ স্ট্রিটের কফি হাউসটাই, মেন কফি হাউস যেটা, সেটাতে। একবার সামনে দেখতে পাচ্ছি অ্যামিটি ইউনিভার্সিটি। নিউটাউনে চাকরি করেও এই সাইডটায় কোনোদিন আসা হয়নি। এইখানে লেফট হ্যান্ড সাইডে কফি হাউস আমাদের, কফি হাউস নিউটাউন। এখান থেকে ঘুরিয়ে নিই। এমইটি ইউনিভার্সিটিটাও খুব সুন্দর করেছে ক্যাম্পাসটা। পড়তাম কলকাতার সিটি কলেজে,
সেটাও কলেজ স্কোয়ার और কলেজ স্ট্রিট এরিয়াতে, যেটাই বলবে। এসছি আমার অফিসের সামনে চায়ের দোকানে। আমার কলিগরা আশা করি এই চায়ের দোকানটা খুব ভালো করেই চিনতে পারছে, আমার পেছনেই আছে। আমাদের যত আড্ডা, যেটুকু আড্ডা বা টাইম পেতাম, সেটা এই চায়ের দোকানটার সামনেই, বা এর সাথে সাথে আরও বেশ কিছু চায়ের দোকান এদিকে আছে এই লাইন বরাবর, সেখানেই মনে পড়ছে, তাই তো? হ্যাঁ, আজকে অফিসটা দেখতে এলাম ভোরবেলা। এখন বাজে 6:10। আমি তোমাদেরও দেখাচ্ছি অফিসটা, দেখো একবার। এখন আমরা দুজন বসেছি আমাদের সেই পুরোনো চায়ের দোকানে চা খেতে। একটু পুরোনো স্মৃতি এগুলো দেখা যাক, যদি পাওয়া যায় কিছু। TCS, one of the best facility in Kolkata. এরা এখনো দৌড়চ্ছে? বাদিকে DLF ক্রস করছি আমরা। সোজা ক্যান্ডর। শঙ্কর নেত্রালয় ডান দিকে। আমরা এখন যাচ্ছি বোজেরহাটের দিকে। বোজেরহাট হয়ে আমরা বানতলা অফিসের দিকে যেতাম। তো অনেকদিন যাওয়া হয়নি, 2020 মার্চের পরে আর যাওয়াই হয়নি কোনো দিন। হয়তো বোজেরহাট অব্দি যাবো না, তবে খানিকটা এগিয়ে দেখে আসার চেষ্টা করছি। কিন্তু এই রাস্তায় চালানোর একটাই অসুবিধে, সেটা হচ্ছে এত বাম্পার। সবুজের মধ্যে কংক্রিটের জঙ্গল, আশা করি সবাই দেখতে পাচ্ছ। দেখতে ভালো লাগে, কখনো কখনো খারাপও লাগে। যাই বলো, ভোরের আলোতে বা রাদার ভোরবেলা এরকম একটা ওয়েদারে, আমি জানি আমি এখন মে মাসে রাইড করছি, কিছুক্ষণ পরেই প্রচণ্ড গরম হয়ে যাবে, কিন্তু এখনও তো ঠান্ডা। কালকে বৃষ্টিও হয়েছে, আশা করি পুরো কলকাতাতেই হয়েছে, কালবৈশাখী ঝড়ও হয়েছে। এরকম একটা রাইডের মজাই আলাদা, পারলে তোমরা কখনো করো। না, আর বেশি দূর যাবো না, এবার এখান থেকে ঘুরিয়ে নেব। নিউটাউন, বিশ্ব বাংলা গেট, আশা করি সবাই চিনতে পারছো। দারুণ বানিয়েছে কিন্তু। সার্ভিস নিয়ে যদিও আমার কোনো কিছু বলার নেই, কিন্তু দেখতে অসাধারণ, কি বলো, তাই তো? আমরা এবার যাচ্ছি ধীরে ধীরে, গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি ইকো পার্কের দিকে। এই সিগন্যালটা গ্রিন অবস্থায় পেরোতেই হবে, কিছু করার নেই বাবা।
মামা দাঁড়িয়ে আছে, এটা ছোট মামা। এটাও কি বেরোতে পারবো? ইয়া, ইকো পার্ক স্টার্ট হয়ে গেছে আমার লেফট সাইডে, আর সোজা ডান দিকে আছে সিনথেসিস বিজনেস পার্ক এবং মাদার ওয়্যাক্স মিউজিয়াম। আছে আমাদের কলকাতাতেও ভালো ভালো জিনিস আছে কিন্তু দেখার মতো। ইকো পার্কটা বিশাল বড়, বিশাল বড়। এত বড় এরিয়ায় একটা পার্ক চট করে ভাবা যায় না কিন্তু। আমি এসেছিলাম সেকেন্ড টাইম, কিছুদিন আগে এসেছিলাম। ফুল কভার করা তো পসিবল না, তবে পার্কের যেটা অন্যতম অ্যাট্রাকশন যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের 7 ওয়ান্ডার্স। তো 7 ওয়ান্ডার্সই আমরা দেখে গেছি, ফ্যামিলির সাথে এসেছিলাম, আমি দেখে গেছি, খুব ভালো লেগেছে। এখানে আরেকটা জিনিস আছে, আমি জানি না কলকাতায় বা অন্য কোথাও আছে কি না, বা কোথায় আছে থাকলে জানিও। এখানে ডুয়াল রাইডের সাইকেল রয়েছে। অ্যাকচুয়ালি সাইকেলগুলোকে কি বলে আমি জানি না, কিন্তু মানে দুজন মিলে রাইড করা যায়। তো ডুয়াল রাইডের সাইকেলেও আমরা রাইড করেছি এবং এক্সপিরিয়েন্স খুবই ভালো। যদি কখনো আসো, ঠিক এই গেটটা থেকে যদি তোমরা ঢোকো, মিষ্টি হাবের গেটটা থেকে যদি ঢোকো, তাহলে একদম সামনে পড়বে ওই ডুয়াল রাইডের সাইকেলের জায়গাটা। আর তারপরে তার থেকে রাইট হ্যান্ড সাইডে সোজা চলে গেলে 7 ওয়ান্ডার্স পড়ে যাবে, আর লেফট হ্যান্ড সাইডে চলে গেলে লেকটা পড়বে। তো ভালো লাগবে, খুব ভালো লাগবে। আমরা এখন আমাদের বাদিকে 7 ওয়ান্ডার্স রয়েছে, যা আশা করি দেখা যাচ্ছে। এই জায়গাটার নাম হলদিরাম। হলদিরাম প্রভুজির একটা লেফট হ্যান্ড সাইডে একটা রয়েছে, আউটলেট রয়েছে, এবং আই থিঙ্ক এটা ওয়ান অফ দ্য বিগেস্ট ইন কলকাতা। তো ওই নাম থেকে আই গেস এই নামটা এসছে হলদিরাম। এই আর কি। আমরা এখন কলকাতা এয়ারপোর্ট, দমদম এয়ারপোর্টের দিকে হেডিং টুয়ার্ডস। সকালে রাস্তাটা দেখলে বিশ্বাসই কেউ করবে না, সকালের এই রাস্তার কন্ডিশন দেখলে, যে খানিকক্ষণ পরেই এই রাস্তাটাতে গাড়ি নড়বে না, এত এত গাড়ি প্রেশার থাকে। এই তো সবাই এসে গেছে। হ্যাঁ, তো দেখা টাকা হলো, ভালো লাগলো। বৃষ্টিটাও কমে এসছে, এখন অনেকটাই ধরে এসছে। তবে আরেকটু হলে ভালো হতো। এই বৃষ্টিতে গরম কমে না, উল্টে বাড়ে। যাই হোক, টপিকে ফিরি। টপিকটা হচ্ছে যে আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে একটু জানাবেন। যদি ভালো না লাগে তাহলেও অবশ্যই বলবেন কোন কোন জিনিসগুলো ভালো লাগেনি। হ্যাঁ, আমি জানি কিছু জিনিস ভালো লাগবে না, সেটা হচ্ছে যে আমার এখনও প্রপার সেট আপ আসেনি। একটা গোপ্রো কিনেছি, গোপ্রো থেকেই শ্যুটটা করছি। ইভেন এখনও যেটা বলছি আমি, সেটাও গোপ্রো থেকেই আমি শ্যুট করছি। খুব অনেক দিনের ইচ্ছে ছিল একটা গোপ্রো আমি কিনবো। গোপ্রো হিরো 8 কিনেছি, হিরো 9 বা 10 এখনও কিনিনি আমি। তো ওটা ধীরে ধীরে আশা করি আপনারা সাথে থাকবেন আমার সাথে আগামী দিনেও বলছি। তার কারণ হচ্ছে যে আশা করি এবার পরপর আমি কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমার ইউটিউব চ্যানেলের নাম গিয়ার আপ কলকাতা উইথ অর্ণব। সাবস্ক্রাইব করার কথা এখনই বলছি না, কিছুদিন যাক, তারপরেই বলবো। ধন্যবাদ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।